সঙ্গে ঘুমাবে। পিকো, পিকো আজকে আমার বেডে চলে আসছে। আজকে এটাকে পিকো, পিকো কথা বলো। এই তো পিকো, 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 পিকো। পিকো কি করতেছো পিকো? আসো। এই তো চলে আসছে, আমার হাতে চলে আসছে। পিকো অলরেডি আমার হাতে চলে আসছে। এই তো পিকো আসো আসো আসো, আসো আসো আসো। এই তো দেখো, আমার সঙ্গে গল্প করার জন্য আমার হাতে চলে আসছে। যেখানেই যাবে সেখান থেকে আবার চলে আসো। আসো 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 পিকো আসো, আসো আসো আসো, আসো আসো আসো, আসো আসো আসো। এই তো চলে আসছে, আবারও চলে আসছে। সাব্বাস। এই তো পিকুর সাথে গল্প করাটা অনেকটা আনন্দের ব্যাপার। যারা পিকুকে চিনেন কিংবা ময়নাটিয়া পাখি হিসাবে চিনেন, তাদেরকেই বলছি পিকুদের সাথে গল্প করবেন সব সময়। রীতিমতো গল্প করলে আপনাদের মনও ভালো থাকবে। আশেপাশে যদি বাচ্চারা থাকে তাহলে আরও খুশি হবে। আর তাছাড়া হচ্ছে ফ্যামিলিতে তো মানে এই ধরনের পাখি পালাটা এটা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। আমিও এটা করি, কারণ তাছাড়া হচ্ছে আজকে যে আমরা চিন্তা ভাবনা করেছি, এই যে দেখেন পিকু করে কি, পিকু যা পায় তাই কামড়ায়। যে এরে আমি বিশেষ করে শিকল দিয়ে বেঁধে রেখেছি, কারণ বেঁধে রাখলে দেখা যাচ্ছে যে শিকলটাকে কামড়ানোর পরিকল্পনা করে সব সময়। তা না হলে হাতে টাতে বসলে হাতের ওপরেই কামড়ানো শুরু করে দেয়। এই হচ্ছে পিকুর বৈশিষ্ট্য। পিকুর জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।